हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल प्लान्स एंड लाइफ। आशा करी अपना सकले भलो एवं सुस्थ आंधुगण। आज के मध्य आलोचनार विषय हलो आपांग गाच। आपांग हलो एक औषधि गाच, बाड़ीर आशेपाशे झोपझाड़ जंगले सहजे नजरे पड़े। ये गाचटर कांडेर अग्रभागे काटामय फुल थाके। आज के सकल परिचित ये गाचटर सम्बन्धे विस्तारित आलोचना करब। आपांग गाचर विभिन्न जैगे विभिन्न नाम रही है, जेमन बनअखड़ा, अपांग, चोरकाटा, अपामार्क, चिरचिरे इत्यादि। तब औषधि गाच हिसेबे आपांग नामटी बेशी प्रचलित। एटी एकटी बिरुद जातीय सपुष्पक उद्भिद। एर उच्चता साधारणत 2 फुटेर कम एवं एर शाखा प्रशाखा चारिदिके छड़ानो थाके। आगस्ट मासेर शेष थेके नवेम्बर मास पर्यन्त फुल फोटे। फुलके अनेके काटा भेबे भूल करेन। এই গাছটি আগাছা হিসেবে পরিচিত হলেও এর অনেক ঔষধি গুণ রয়েছে। এই আপাং গাছকে বৈজ্ঞানিক ভাষায় অ্যাকারেন্থিস অ্যাসপেরা বলা হয়। এর অনেক ব্যবহারের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ব্যবহার হলো ওয়াল প্লাস্টার। হিন্দু শিল্পশাস্ত্রে এই পাতাটি ওয়াল প্লাস্টারের উপাদানের মিশ্রণ তৈরিতে ব্যবহারের উল্লেখ রয়েছে। গণেশ চতুর্থীতে গণেশ পত্র পূজায় 23টি পাতার মধ্যে এটি অন্যতম। এছাড়া বিভিন্ন লোকচিকিৎসায় এটি ভারত, অস্ট্রেলিয়া, কেনিয়ার মতো দেশে অনেক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কোন স্থানে কেটে গেলে দ্রুত রক্তক্ষরণ বন্ধ করতে আপাং গাছের পাতার রস লাগালে রক্তপড়া বন্ধ হয়। আতপ চালধাওয়া জলের সাথে এর বীজ বেটে নিয়মিত 1 সপ্তাহ খেলে অর্শ থেকে মুক্তি পাওয়া যায়। ঋতুস্রাব নিয়মিত এবং পরিমিত করতে এবং অকাল প্রসব রোধে এটি ব্যবহার হয়। অকাল প্রসবের সম্ভাবনা দেখা দিলে এর কচি পাতা বেটে মহিলার কোমর দেশে প্রলেপ দিলে অকাল প্রসব হয় না। কাঁকড়া বিছা কিংবা বিষাক্ত পোকার কামড়ের যন্ত্রণা থেকে মুক্তি পেতে এর পাতার রস ব্যবহার করা হয়। অনেকে পাগলা কুকুরের কামড়ে এই আপাং গাছের বীজ ব্যবহার করেন। এই গাছের ছাই কাপড় কাস্তেও ব্যবহার করা হয়। এছাড়াও জ্বর, চুলকানি, হাত পা ফোলা, চুল পোড়া ইত্যাদি রোধে একাধিক কাজে এই আপাং গাছ কিন্তু ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুগণ, আজকে আমরা যে গাছটিকে নিয়ে আলোচনা করছি এর নাম হলো আপাং বা অপাঙ্গ বা অপামার্ক, যার ইংরেজি নাম হলো চাপ ফ্লাওয়ার, প্রিকল চাপ ফ্লাওয়ার বা ডেভিলস হর্স হুইপ। আশা করি ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেছেন এবং আপনার ভালো লেগেছে। প্ল্যান্টস অ্যান্ড লাইফ চ্যানেল পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।